এদিকে ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার পূর্বেই সবাইকে পূর্ব প্রস্তুতি হিসেবে শুকনো খাবার সংরক্ষণ রাখা এবং প্রয়োজনীয় ঔষধ সহ যাবতীয় প্রয়োজনীয় জিনিসপত্র নিরাপদ স্থানে রাখার ব্যবস্থা করতে হবে। একই সঙ্গে বন্যা শুরু হলে অতি দ্রুত নিরাপদ স্থানে চলে যাওয়ার ব্যবস্থা আগে থেকেই করে রাখতে হবে। বন্যার সময় সচেতন থাকতে হবে এবং পরিবার সহ এলাকাবাসী সবার নিরাপত্তা নিশ্চিত করতে সচেষ্ট ভূমিকা পালন করতে হবে।